হ্যালো গাইস, দেখুন আমাদের অপর্ণা আজকে চপ ভাজার প্রস্তুতি নিছে, ট্রাই করবে। সে আজকে আপনাদেরকে চপ ভাজি দেখাবে। ওই পাশে ধরায়, ওই পাশে, এই পাশে না, ওই পাশে ধরায়। আর এটা উল্টা করে নিছো কেন? হ্যাঁ, চপ ভাজি চলতেছে। অপর্ণা চপ দিবি, কাম শেষ। আমাদের গ্রামে চপ ভাজার স্টাইল দেখতেই পাচ্ছেন, চপ দিয়ে দিচ্ছে। এই যে চপ হয়ে গেছে, কি টেস্ট চপ। আমি একটা চপ খাচ্ছি, সুপার। হ্যাঁ, কাম শেষ। আবারও দিয়ে নেয়।